আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে আমার ভাইটাকে দিয়ে কাজ করাইতেছি। তো এখানে হচ্ছে অনেক গর্ত করে নিচ্ছি, কারণ এইখানের মাটি খুবই খারাপ। আর আমি তারপরে যে পাতা পচা দিয়ে দিচ্ছি, একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এইখানে এই যে পুরোটাই পাতা পচা দিয়ে এখন পানিতে ভিজায়ে মাটি চাপা দিয়ে রাখবো, কারণ আমি এইখানে পরবর্তীতে গাছ লাগাবো, যার কারণে মাটি তো খুব খারাপ এই জন্য। তো যাই হোক, এই যে দেখুন তারপরে বিকালবেলা আমি হাঁস মুরগিকে খাবার দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা খুবই ছোট করছি, কারণ বেশি বড় ভিডিও দেব না, আপনাদের হয়তো একঘেয়েমি বড় ভিডিও ভালো লাগবে না। তাই তো আমার বেলজিয়াম হাঁসগুলো দেখতে কি সুন্দর সাদা দবদবে, খুবই ভালো লাগতেছিল। আর এই যে আমার মুরগির বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিছি, ওদের সাথে খেতে দিছি তো ধান। তো ওই যে বেলজিয়াম হাঁসগুলো শুধু এই ওদের খাওয়া শেষ হইলেই ওদের দাবড়া দাবড়ি করা শুরু করে দেবে না। আর এই যে চলে আসছে দেখুন, মানে ওদের এত খাবার দেই ওদের আর হয় না, এই জন্য মানে হাঁস থেকে না মুরগি বেটার আমার মনে হয়। তো যাই হোক, তারপরে যে ছোট মুরগিটাকে তো আপনাদের দেখাই না অনেক দিন, তো আজকে একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি ওদেরকে খাইতে দিছি, কিন্তু ক্যামেরা দেখে মুরগিটা ওদেরকে নিয়ে পালাইছে। এই যে দেখুন বেশি আগাইতেছে না, ক্যামেরা এই সাইডে, এই জন্য ওই সাইডে দাঁড়াই আছে। তো আজকে কিন্তু আমার মুরগির বাচ্চার বয়স সম্ভবত 10 দিন, আমার সে মনে রাখি নেই ভালো করে। তো যাই হোক, মাশাল্লাহ মোটামুটি কিন্তু খারাপ না, মুরগির বাচ্চাগুলো কিন্তু বেশ ভালোই আছে। তো এই যে তারপরে আবার ওদের সাথে খাবার খাইয়ে কিন্তু পোষাবে না, তার জন্য ওদেরকে আবার একটু খেতে দিয়ে দিব। তো আগে এদেরকে একটু খাইতে দিয়ে দিলাম। তো এই যে মুরগির বাচ্চাগুলো এখন ভালোই বেশি খাবার লাগে, যেহেতু বড় হয়েছে এখন তো লাগবে। এখানেও দেখুন হাঁসে বিরক্ত করতেছিল। যাই হোক, তো একটা আপু কমেন্টস করছিলেন যে র্যানামাইসিন কতদিন পর পর খাবো। তো আপু, র্যানামাইসিন সুস্থ মুরগিকে হচ্ছে 15 দিন পর একদিন আর কি খাওয়াই দিবেন। মুরগি বুঝে খাওয়াবেন, মানে সুস্থ থাকলে কিন্তু ওষুধ অল্প পরিমাণে দিলেই হয়ে যায়। আর আরেকটা ভাইয়াটার নাম হচ্ছে মেহেদি হাসান ভাইয়া কমেন্ট করছিলেন মুরগির বাচ্চা ফুটলে কি ওষুধ খাবো। তো ভাইয়া, বেশি ওষুধ খাওয়াইতে হবে না। মুরগির বাচ্চা ফুটলে আপনি লাইসোবিটটা দিবেন 3 দিন পানির সাথে, 1 মিলি 1 লিটার পানির সাথে লাইসোবিট দিতে হবে। আর হচ্ছে আপনার একটু পারলে হলুদ মিশানো খুদটা খাওয়াবেন। হ্যাঁ, তাছাড়া কোনো সমস্যা না হলে কিন্তু মুরগির বাচ্চাকে আর কোনো তেমন ওষুধ দেওয়ার প্রয়োজন হয় না। আর আপনি দিতে পারেন, হয়তো বেশি যদি আপনার বাচ্চা থাকে তাহলে আপনি পশু হসপিটালে যেয়ে যোগাযোগ করতে পারেন, ওখান থেকে নাভি শুকানোর একটা ওষুধ লিখে দিবে আপনাকে, ওই ওষুধটা আপনি খাওয়াইতে পারেন। তো ইনশাল্লাহ আমার টাইগার মুরগির বাচ্চা ফুটলে আমি সবগুলো ভ্যাকসিন, তারপরে আপনার করব, মানে নাভি শুকানোর ওষুধ, প্রতিটা ওষুধই আমি সেখানে দেবো। যেহেতু টাইগার মুরগি ওটা কিন্তু দেশি না, আর দেশি মুরগিকে কিন্তু আপনার তেমন কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন হয় না। মোটামুটি অল্প ওষুধ দিয়েই কিন্তু দেশি মুরগি পালন করতে পারেন, যার কারণে কিন্তু প্রতিবারই মা বোনেরা কিন্তু সবাই দেশি মুরগি অল্প হলেও সবাই পালন করে থাকে। তো তার ভিতরে দেশি মুরগিকে যদি আপনি একটু লাইসোবিট দেন আর একটু হলুদ, প্রথমে একটু হলুদ মেশানো খুদ খাওয়ান, তারপরে কিন্তু আপনার ভালো মানের একটা স্ট্যাটাস দিতে হবে, তাহলে আর আপনার মুরগির বাচ্চার কোনো অসুবিধা হবে না। তো আমি একটানা 15 দিন স্ট্যাটাস খাওয়াবেন, তারপর থেকে ওদের খাবারের সাথে এক্সট্রা খাবার যোগ করবেন, তাহলে দেখবেন কি কোনো অসুবিধা হবে না, মুরগির বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর থাকবে। তো যাই হোক, আপনাদের কমেন্টসের উত্তর দিয়ে এখন চলে আসলাম এই যে এইখানটায়, এই যে পানি দিয়ে নিছিলাম, এখন মাটিটা দিয়ে এইভাবে ভরে দিব, মানে ঢেকে দিব, যাতে ওই সারটা আরও পচতে সাহায্য হয়, তাড়াতাড়ি পচে যায় আর কি। তো এখানে আমার ছেলে দেখুন, আমি করতেছিলাম, তো আমার কাছ থেকে নিয়ে আমার ছেলেই করবে। তো ছোট মানুষ হিসেবে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই করতেছিল। তো ছোটদের দিয়ে কাজ করালাম, তো আবার কেউ কিছু মনে করবেন না, ও কিন্তু ওর ইচ্ছাতে করছিল, আমি কিন্তু ওকে জোর করি নাই, আরও আমি নিষেধ করতেছিলাম করার জন্য। তো এই যে মেহেদি গাছটা উঠাইছি, সেই গর্তটা ওই যে বন্ধ করে দিলাম, আর মানে আমার ছেলে দিল, আর এখানে জবা ফুলের গর্তটাও বন্ধ করে দিছিলাম। তো এখন এই যে মেহেদি গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ বেঁচে গেছে, অনেক টেনশনে ছিলাম আমার গাছটা বাঁচবে কিনা, এত বড় গাছ উঠাইলাম। তো এখন একটু পানি দিয়ে দিব, পানিটা দিয়ে তারপরে হচ্ছে এই মাটির উপর দিয়েও পানি দিয়ে দিব, যাতে করে এই মাটিটাও ভিজে যায়। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন,
শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।